শিকদার রেফ্রিজারেশন ও ওয়াশিং মেশিন সার্ভিসিং সেন্টারে আপনাকে স্বাগতম। আমাদের এখানে পাবেন খেজুরের রস, খেজুরের গুড়। শীতকাল মানে পিঠা খাওয়ার অন্যতম একটা সময়, আর এই পিঠা যদি হয় ফরিদপুরের বিখ্যাত খেজুরের রস ও গুড় দিয়ে, তাহলে তো আর কোনো কথা নেই। ভেজাল কেমিক্যাল এবং চিনি মুক্ত পাটালি এবং চৌরস জুলা খেজুর নিতে পারবেন আমাদের থেকে। এছাড়াও আমরা দিচ্ছি এসি সার্ভিস এবং রেফ্রিজারেটর সার্ভিস। নতুন এবং পুরাতন এসির কাজ আমরা করে থাকি। আমাদের রয়েছে দক্ষ ও এক্সপার্ট টিম। আমরা দীর্ঘদিন ধরে সুনামের সাথে কাজ করে আসছি, তাই আপনার বাসা ও অফিসে এসি ও রেফ্রিজারেটরের কাজ করার জন্য বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাথে। কল করুন আমাদের হটলাইন নাম্বারে 01813173922। নিয়মিত আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।